আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আম্মু নাতে কী হয়েছে, তার মেয়ে তো আছে। সো আমার আম্মু নাইতে রিজনটা বলে দিই। আমার আম্মু স্টিল অনেক সিক। সবাই আমার আম্মুর জন্য প্রে করবেন যাতে আম্মু সুস্থ হয়ে যায়। সো চ্যানেলটা যেহেতু মা আর মেয়ের, আমি ভাবলাম একটা ভিডিও মেক করি। সো আমি ভাবলাম একটা নাস্তা বানাই, যেহেতু আমি রান্না পারি না। সো আমি ছোটো ছোটো জিনিস বানাবো। সো ওটা যদি আমি জানি খারাপ হবে, বিকজ আমি রান্না করতে পারি না। যদি রান্নাটি ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন, যদি ভালো না লাগে তাহলে দেখার দরকার নেই। আমি এখানে আধা কাপ ময়দা রেখেছি, লবণ, জিরা গুঁড়ি, ঝাল কুচি, রসুন, ধনেপাতা কুচি। আমি এখানে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম। মাংসতে আমি দিয়েছি আদা, রসুন, মরিচ বাটা দিয়ে সিদ্ধ করে বেটে রেখেছিলাম। এখন আমি সব একসাথে মিক্সড করব। সব পরিমাণ মতো নিয়ে নেবেন। ঝাল যে বেশি খাই ঝাল দিবেন। আমি একটু কম খাবো বলে ঝাল একটু কম দিয়েছি। আর ধনেপাতা হালকা দিয়েছি। তো এটা ম্যারিনেট করে দিব সব একসাথে। আমি সব একসাথে ম্যারিনেট করে নিব। এগুলো এভাবে বানিয়ে নেবেন এই শেপে। এখন আমি এক একটা করে বানিয়ে নিব। আমি একটা একটা করে এভাবে বানিয়ে নিচ্ছি, বানিয়ে এসে ফিরছি। সো আমার এটা হয়ে গেছে। দেখেন এটা ছোট একটা বড়। প্লিজ কেউ হাসবেন না। আসলে ফার্স্ট টাইম রান্না করলে যা হয়, আমি কখনো রান্না করি নাই। সো চল এটা ভেজে আসি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এখন আমি এক একটা করে এগুলো ছেড়ে দিব। এবার একটা একটা করে দিয়ে দিবেন। সো আমি আবারও বলি যে কেউ হাসবেন না, বিকজ এটা আমার ফার্স্ট রান্না। এটা হতে লাগে। আসলে আমি কিছু পারি না, আমি যাই পারি সেটাই করি। আমার আম্মু আমাকে কখন রান্না শিখায়নি। এগুলো একটা করে উল্টেই দিবেন, বাদামি কালার। আমি এখন এগুলো নামিয়ে ফেলবো। আমার হয়ে গেছে, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আইনও খুব খারাপ হয়েছে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।